আমার না একটু যাওয়ার পর থেকেই শ্বাসকষ্ট হচ্ছে। আমার যেহেতু সাইনাসের প্রবলেম রয়েছে, তাই জানি না কতদূর যেতে পারবো। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও। আমরা যেহেতু বরফের মধ্যে যাচ্ছি, সেহেতু আমাদের যে নর্মাল জামা কাপড়গুলো আছে সেগুলো ভিজে যাবে, তাই আমরা এখান থেকে ড্রেস, শ্যুজ সমস্ত কিছু রেন্টে নিয়েছি। আর আমরা দুজনে ম্যাচ করে পার্পল কালারের ড্রেসগুলো পরেছি। অনেক কালারফুল ড্রেসেস ছিল, তার মধ্যে এই পার্পলটা আমার খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ দুজনে সেম সেম কালারেরই পরেছি। মানালিতে এখন প্রচুর ছোটো ছোটো শপ রয়েছে যেখান থেকে তোমরা ড্রেস রেন্টে নিতে পারবে। আমরা এখন রোথাং পাসের জন্য ড্রেস সব কিছু ভাড়া টাকা নিলাম, ড্রেস নিলাম, জুতো নিলাম, মোজো ম্যাচ নিলাম। করে দুজনে পার্পল কালারের নিয়েছি। বাবাই তো ব্লু একটা পছন্দ করেছিল, কিন্তু আমার পার্পলটাই ভালো লাগলো। রাস্তায় যাওয়ার পথে অসংখ্য আপেল গাছ ছিল। জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, চারিদিকে ভর্তি আপেল গাছ ছিল। আর যত আমরা ওপরের দিকে উঠছি তত বরফগুলো মনে হচ্ছে কাছে আসছে। তো খুবই এক্সাইটেড ছিলাম আমরা। করিনা আর শাহিদের ওই জব উই মেট সিনেমাটায় মানালির অনেকটা জায়গা দেখিয়েছিল, তো আমার তখন থেকেই না জায়গাটা এত পছন্দ হয়েছিল। তো এখানে গিয়ে নিজেকে ওই করিনা কাপুরের গীতের ক্যারেক্টারের মতো একটু ফিল হচ্ছিল। যাই হোক, মজা করেই বললাম। তো আমি কতটা এনজয় করেছি সেটা আশা করছি দেখেই বোঝা যাচ্ছে। যতই বরফ আসছে ঠান্ডা বাড়ছে, কিন্তু যেহেতু রোদ রয়েছে অনেকটা, সেহেতু ঠান্ডাটা একটু কন্ট্রোলে রয়েছে। কারণ আমরা অক্টোবর মাসে গেছি, অক্টোবর মাসে গেলে তোমরা ঠিক এরকম ওয়েদার দেখতে পাবে, খুবই সুন্দর। প্রচণ্ড ঠান্ডা এখানে। আর পাস এটা হচ্ছে রোথাং পাস যাওয়ার রাস্তাটা। স্নোফল নেই, বাট স্নো আছে, ওটা দেখার জন্য এদিকে যাওয়া। এখানে এসে যদি স্নো দেখতে না পারতাম তাহলে সত্যি ভালো লাগতো না। এইদিকে রাস্তাগুলো একটু রিস্কি মনে হয়, একপাশে পাহাড় আর একপাশে পুরোটাই খাদ রয়েছে, মানে একটু অসাবধান হলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স রয়েছে। তো এই সমস্ত রাস্তাগুলো না একটু ভয় ভয় লাগছিল। পাহাড়, মেঘ আর বরফের মধ্যে প্যারাগ্লাইডিংয়ের এগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে ভিডিওটা এন্ড অবধি দেখো। এই রাস্তায় প্রচুর ছোট ছোট ট্রাভেলার বাসগুলো যায়, ছোট ছোট গাড়ি যায়, কিন্তু এনাকে দেখে সাইক্লিং করছে আমার খুবই ভালো লেগেছে। অনেকেই দেখে সাইকেল নিয়ে বা বাইক নিয়ে রোড ট্রিপ করে লাদাখে, এবার দেখলাম মানালিতেও করছে, খুবই সুন্দর লাগলো। আমরা পৌঁছে গেছি, এই হচ্ছে রোথাং পাস। বরফগুলো দেখছো সামনে থেকে কি সুন্দর লাগছে। তো এইখানেই আমরা যাব, গাড়িটা একটা ভালো মতো ঠিকঠাক জায়গায় প্লেস করে তারপর আমরা গাড়ি থেকে নামবো। প্রচুর ট্যুরিস্ট রয়েছে আমাদের মতো এখানে। এই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের, এটা হচ্ছে এখানকার রোথাং পাসের পোস্টারটা। তোমরা যদি হিমাচল ট্যুরের প্ল্যান করে থাকো তাহলে আমি অবশ্যই বলবো রোথাং পাসে যাও, কারণ এত সুন্দর। আমরা অক্টোবরে গেছি বলে স্নোফল ছিল না, কিন্তু বরফ দেখে না সত্যিই মন ভরে গেছে। তো আমি আরও পরে নতুন নতুন ভিডিও পোস্ট করতেই থাকবো। তো এই ছিল ছোটো একটা ভিডিওটা তোমার ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে।